হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু লিটল চ্যাম্পারজো। আজকে আমি আপনাদের কাছে একটি ভিডিও নিয়ে এসেছি যেখানে আমি শেয়ার করব সর্দি কাশি থেকে বেবিদেরকে কি করে আমরা একটু দূরে সরিয়ে রাখতে পারবো। সর্দি কাশি খুবই একটা কমন প্রবলেম, স্পেশালি বেবিদের প্রথম বছরে। সে সময় তাদের ইমিউনিটিও খুবই কম থাকে আর ভাইরাস ক্যাচ করাও খুবই সহজ হয়। তো আমরা অ্যাজ এ প্যারেন্টস হিসাবে এমন কি করতে পারি যা করলে বেবিদের সারাটা বছর এমনকি সারাটা শীতকাল কাটানো খুবই সহজ করে দিতে পারি। তো আমি আজকে একটি সিম্পল হোম রেমেডির সাহায্যে যেটা বলবো সেটা হলো জায়ফল পেস্ট। তো জায়ফল পেস্ট খুবই একটি ভালো রেমেডি যেটা সর্দি কাশি হওয়া থেকে বেবিদেরকে বাঁচাতে অনেক সাহায্য করে। তাছাড়াও জায়ফলের প্রচুর গুণ আছে। জায়ফল বেবিদের হজম ক্ষমতাকে খুব ভালো করে। যেসব বেবিদের গ্যাসের সমস্যা থাকে সেই গ্যাসকে দূর করতে জায়ফল অনেক হেল্প করে। তাছাড়াও জায়ফল ব্রেন ডেভেলপমেন্টে সাহায্য করে, আমাদের স্কিনকে ভালো রাখে, বেবিদের ইমিউনিটিকে অনেক বাড়িয়ে তোলে আর বেবিদের পেটকেও ভালো রাখতে খুবই সাহায্য করে। তো আগে জায়ফল পেস্টের রেমেডিটা দেখে নিই, তারপরে কিছু জরুরি কথা আলোচনা করব। তো এই জায়ফল পেস্ট বানানোর জন্য আমি এখানে একটা জায়ফল নিয়ে নিয়েছি আর এখানে অল্প ফোটানো জল নিয়ে নিয়েছি, হালকা গরম জল। তো এখানে পাটাটাকে আমি আগে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এখানে অল্প একটু খুব সামান্য আমি জল দেব, দিয়ে জায়ফলটা পেস্ট করে নেব। এটা পেস্ট হয়ে গেলে এটা আমি যেহেতু প্রতিদিন খাওয়াই সেহেতু এটা পেস্ট করার পরে ধুয়ে ভালো করে আবার রেখে দেওয়া যাবে পরের দিনের জন্য। তো চলুন পেস্টটা করে নিই। খুব ভালো করে এটা ঘুরিয়ে ঘষে নিতে হবে। অলমোস্ট হয়ে এসেছে। 0.5 ml আমাদের দিতে হবে। 0.5 ml। যথেষ্ট এতটুকু। এটাকে আমরা একটু এখানে জল দিয়ে গুলিয়ে নেব। এটার স্বাদটা যেহেতু খুব একটা ভালো না সেহেতু এটাকে সরাসরি যদি আমরা দিই তাহলে বেবিদের খেতে একটু খারাপ লাগবে, তাই জন্য এখানে যে কোনো কিছুর সাথে মিলিয়ে আমাদের দিতে হবে। তো আমি এটা এখন আমার ছেলেকে খাইয়ে দেব। আর্য বাবা, এটা খেয়ে নাও তো। ভেরি গুড। তো এই জায়ফল পেস্ট বানানোর রেমেডিটা খুবই সহজ। সারাদিনে শুধুমাত্র 5 মিনিট সময় বের করে আমরা আমাদের বেবিদেরকে এই পেস্টটা বানিয়ে দিতে পারবো। কোন বয়স থেকে দিতে পারবো, কতটুকু দিতে পারবো আর কিভাবে দিতে পারবো এটা আমি এখন বলে দিচ্ছি। 6 মাসের উপরের বেবিদেরকে আমরা এই পেস্টটা দিতে পারবো। 0.5 ml এতটুকু পরিমাপ করে আমরা বেবিদেরকে এটা দিতে পারবো। 0.5 ml পরিমাপ করার জন্য বেবিদের ওষুধের যেসব ড্রপার থাকে সেসব ড্রপার দিয়ে মেপে নিয়ে একটি পাত্রে একটু জল দিয়ে, ফুটানো গরম জল দিয়ে বা ব্রেস্ট মিল্ক দিয়ে বা ফর্মুলা মিল্ক দিয়ে যে কোনো কিছু দিয়ে অল্প গুলিয়ে সেটা খাইয়ে দিতে পারবো। কখন দেওয়া যাবে? সারাদিনে যে কোনো সময়ে দেওয়া যাবে, কিন্তু রাতে ঘুম শোয়ার আগে বেবিদেরকে এই পেস্টটা দিলে পরে তাতে করে তাদের ঘুমটা খুব ভালো হয়। তো এখন বলবো 6 মাসের নিচের বেবিদের জন্য আমরা কি করতে পারি। 6 মাসের নিচের বেবিদের জন্য আমরা বেবিদেরকে যে তেল দিয়ে মাসাজ করাই সেই তেলে জায়ফল গুঁড়ো মিশিয়ে আমরা সেই তেল দিয়ে বেবিদেরকে মাসাজ করতে পারবো। যেহেতু জায়ফল খুব গরম হয় সেহেতু আমরা এই রেমেডিটা বেবিদের সাথে শীতকালে করাটাই বেটার হবে। গরমের দিনেও যদি কোনো বেবিদের ঠান্ডা লাগার ধাঁচ থাকে তবে সেক্ষেত্রে 1 সপ্তাহে বা 2 সপ্তাহে একদিন এই 0.5 ml করে আমরা দিতেই পারি, তাতে করে কোনো অসুবিধা হবে না। আমি আমার ছেলেকে 1 বছর থেকে এই পেস্টটা দিয়ে আসছি শীতকাল করে। তো এখন আমার ছেলে 3.5 বছর বয়স। এবছর শীতেও আমি ওকে এটা খাওয়াচ্ছি। আমার কাছে তো এই রেমেডিটা খুবই ভালো লাগে। তো আপনারাও বাড়িতে ট্রাই করুন। আশা করি আপনাদের বেবিদেরও এই সারাটা শীতকাল খুবই ভালো কাটবে। তো ভিডিওটি আশা করি সকলের হেল্পফুল হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আরও নতুন নতুন ডিফারেন্ট টাইপের ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। বাই বাই।